আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমার নতুন পিসি সম্পর্কে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোটামুটি বাজেটের মধ্যে আমি একটি পিসি নিয়েছি। আপনারা ইচ্ছা হলে, যাদের মোটামুটি বেশিও না কমও না এর ভিতরে হলে, তাহলে আপনারা এই ধরনের একটি পিসি নিতে পারেন। চলুন আমরা পুরো ভিডিওটি দেখি। আর বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন। আমার মাদারবোর্ডটি হচ্ছে MSI B360M Mortar। এটি সম্পূর্ণ গেমিং মাদারবোর্ড, আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ 9 জেনারেশন সাপোর্ট করবে। কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে আমি মাদারবোর্ডটি আনবক্সিং করে দেখাচ্ছি। এর ভিতরে কী কী সুবিধা আছে। এর ভিতরে 4টি র্যাম লাগানো যাবে, M.2 এর ভিতরে M.2 স্লটটি ব্যবহার করা যাবে। এছাড়া রয়েছে এটির জন্য আলাদা গ্রাফিক্স কার্ড লাগানো যাবে। বিভিন্ন ধরনের আপডেট ধরনের যত ধরনের সুযোগ সুবিধা থাকার এই মাদারবোর্ডটিতে সব কিছু রয়েছে। বর্তমান মাদারবোর্ডটির প্রাইস হচ্ছে 8,400 থেকে 500 টাকার মধ্যে এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। তারপরে রয়েছে প্রসেসর। আমি ব্যবহার করেছি ইন্টেলের 9 জেনারেশন i5 প্রসেসরটি। এটি হচ্ছে i5 9400। আমি যে SSD ব্যবহার করি, আমি একটা SSD নিয়েছি 120 GB, শুধু উইন্ডোজ রিজার্ভের জন্য। আপনার SSDটার মূল্য প্রায় 2700 টাকা। কেউ ইচ্ছা করলে M.2 ব্যবহার করতে পারেন। তো আমার কাছে SSD ছিল, আমি SSD ব্যবহার করি। আর বন্ধুরা, ক্যাসিংটা মোটামুটি ভালো মানের ক্যাসিং নিয়ে নেবেন। অনেকে গেমিং ক্যাসিং নিতে চাইলেও নিতে পারেন, তবে তাতে বাজেটের পরিমাণ অনেক বেড়ে যেতে পারে। তো এই বন্ধুরা, আপনারা যদি বাজেট কমাতে চান তাহলে মোটামুটি একটা ভালো 1500-2000 টাকার ভিতরে একটা ক্যাসিং নিলে পারেন। মনিটরের ক্ষেত্রে বর্তমানে ভালো মনিটর আছে, HP-র মনিটর আছে, ডেলের মনিটর আছে। 7000 টাকার ভিতরে ভালো মানের আপনি 22 ইঞ্চি মনিটরগুলা পেয়ে যাবেন। তো এই বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট জানাবেন। আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমার চ্যানেলটির মূল উদ্দেশ্যটাই হচ্ছে মানুষকে কিছু একটা
বলা, মানুষকে কিছু একটা শেখানো। তো সেটা শেখানোটা যেটাই হোক না কেন, আমি ওইটা চিন্তা করি না। যেটা ভালো মনে হয় আমি ওইটাই, আমার মনে হয় যেন আমার এই ভিডিওর দ্বারা অন্য একজন ব্যক্তি উপকৃত হবে, আমি ওই ধরনের ভিডিওই আমি দিতে চেষ্টা করি।